দিয়েছো, এখানে আমার মা বাবা বোন আছে, আমি তাদেরকে ফেলে তোমাকে ভুলে কি করে আরেকজনের হাত ধরবো বলো? আমি গ্রামে ফিরে যাব, বাবা মার সাথে থাকবো, বাচ্চাদেরকে নিয়ে থাকবো, ওদের সেবা করব, এটাই আমার নিয়তি। আপনার ছেলে হয়তো আমার এই অতীতের কথা জানতোই না, জানলে আর যাই হোক আমাকে ভালোবাসতে পারতো না, অনেক আগেই চলে যেত। তুমি তো ভুল ভাবছো মা, রায়ান সব জানে। তোমার অতীতের প্রতিটা ক্ষত, তোমার অতীতের প্রতিটা কান্নার গল্প রায়ান জেনেই তোমার কাছে এসেছিল। ও তোমাকে জানতে দেয়নি এই কারণে যে ওর ভালোবাসা যেন তোমার কাছে করুণা মনে না হয়। চাইনি ওর সামনে দাঁড়াতে গিয়ে তুমি তোমার অতীতকে বোঝা মনে করো। ও চেয়েছে তুমি যেন আবার নতুন করে তোমার জীবনটাকে ধরতে পারো মাথা উঁচু করে। এত বড় কোম্পানির হিসাব যে মানুষ মেলাতে পারে, সে কি নিজের ছেলের জীবনে হিসাব না মিলিয়ে পাঠায়? আমি তোমাদের ব্যাপারে সব জানতাম, রায়ান তোমাকে ভালোবাসে, কিন্তু আমি দেখতে চেয়েছিলাম সব জানার পরও আমার ছেলে তার ভালোবাসাকে সম্মান দিতে পারে কিনা। ভালোবাসা শুধু পাওয়া না মা, ভালোবাসা মানে কাউকে তার ভাঙা অংশ সহ গ্রহণ করা। মারে, রায়হানকে যেদিন আমি প্রথম দেখেছিলাম না, হুট করে মনে হলো যে আমার হারিয়ে যাওয়া ছেলেটা আমার ফিরে এসেছে। ও সেই মায়া ভরা মা বলে যখন ডাকলো, বিশ্বাস কর আমার ভিতরটা কেমন এক নিমিষে একদম শীতল হয়ে গেল রে। আমি বুঝতে পারবো না, যার ছেলে হারায় সে কখনো বুঝবে না যে কষ্টটা কত কঠিন। রায়হান তো শুধু তোকে ভালোবাসে নাই রে মা, আমাদের এই একা হয়ে যাওয়া পরিবারটাকে ভালোবেসে ফেলেছি। মাগো, তোমাকে তো কখনো আমরা ছেলের বউ হিসেবে দেখিনি, নিজের সন্তানের মতো তোমাকে আমরা এই বুকে আগলে রেখেছি। মাগো, নিজের সন্তান হলে তাকে কি আমরা এভাবে নিজেকে শেষ করতে দিতে পারতাম? চার দেয়ালের মধ্যে জীবন্ত লাশ হয়ে তুমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছ মা, এটা আমরা সহ্য করতে পারছি না। রায়ানের চোখে আমরা কোনো জেদ দেখিনি মা, বরং দেখেছি তোমাকে এই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবার সেই তীব্র আকুলতা। মা তুমি যাও, রায়ান তোমার জন্য অপেক্ষা করছে, কোনো উত্তরে আশায় নয়, একটা প্রতীক্ষায়। যাও মা। আমি জানতাম না মেঘের আড়ালে এত সুন্দর রোদ লুকিয়ে থাকে। তোমার ভালোবাসা সেই রোদ যা আমার অন্ধকার আকাশকে রাঙিয়ে দিয়েছে। তাই আজ আমিও চাই এক পশলা বৃষ্টিতে কারো আপনজন হয়ে একসাথে ভিজতে।